একটা পয়েন্ট আছে তোমরা তারা যে প্রশ্নটা করতেছে সব করে দেখতেছি আরম্ভ করে হবে এই এই সার্ভিসটা জান সকাল থেকে সব দেখতেছি প্রেসিডেন্ট হ্যাঁ আমরা ওই কি তারা অ্যাক্সিডেন্ট করতে নি আরে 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 তোমরা দেখিও ওই কত পুরো কমে বাস ঘুরাইছে না খালি দেখছিলাম রাস্তা না আমি লড়তো না তো সকালে যে নৌকা গেছি যা ধরাইছি ডুবে ডুবে না বাইরে গেছে জল ডুবে আমার দৌড় নাই কাপড় গিয়ে জল কত না গিয়ে উঠে গেছে খাতা তো বড় নদী জানি খাতা কাটি গেছে নো ডুব জল পুরা টাইম নো নিশা জায়গা না ওদিকে বড় কষ্ট করে ওইটি রিং নাই তো আপনি একদম উঠে গেছে যদি জায়গা পাই নাই তো ঠিক আছে কিতা যে ঠেলা গাড়ি একটা আছে ওই যে ওয়াটার অন রোড हमारा 3.2 किलोमीटर की जाएगी छोटे जिले पूरा डूब गया है देखिए आप लोग বসে আমরা আর্মির রাস্তা গেছি আপনার ওই যে শোরুম পর্যন্ত হ্যাঁ সব জায়গা তারপরে অটো লইলাম না তারা ওখানে থেকে গেছে নালে জমিদার নিয়ে আর আপটু রটারি ওটা দিয়ে আইবি করে দিই কি করিয়া আমরা এটা কমে গেছে জনে ওখান থেকে মেডিকেল রাস্তা গেছি 50 দুজনে ওইদিকে আরো 40 দুজন ওখান থেকে 90টাই গেছি আমরা রোটারি দিয়ে আবার অটো ভাড়া করতে গিয়ে বেশি বলবো পরে দেখলাম যে এখান থেকে অটো ডাইরেক্ট গিয়েছে এখানে গন্ডগোল হয়ে যাবে কত 95 আমি আজকে সকালে ঘরে ঢুকিয়া আর 1.5 ঘন্টা পলিথিন লইয়া আমার যে দাগ পড়ে গেছে ঘরের মধ্যে 2 ইঞ্চি 3 ইঞ্চি আসতে যে ওইটা খালি বসিয়ে এলাম রং করলাম 1 লাখ টাকা গাড়ি ফিস রং করা আলম করা রাস্তা কই ওটা ওই যে জার্মানি যেটা ওইটা রাস্তা ওই সামনে যাবো না ওই নৌকা ওই সামনে নৌকা ওটাই তো রাস্তা ওই সামনে নৌকা ওরা নৌকা লেগে আলাদা রাস্তা বানানো কোনো বাড়ি পাচ্ছে না নতুন বাড়ি হয়েছে সেই তারা ওই বাড়ি